হেই হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমি মাহির, তোমাদের সাথে এমএমআর ব্লগার। আজ একটা নতুন ব্লগের সাথে গাইস। তো আই এম সরি কি আমি এতদিন ব্লগ আপলোড করতে পারিনি, মানে 2 সপ্তাহ হয়ে গেল। ভাবতে পারছো একবার, 2 সপ্তাহ ব্লগ আপলোড করিনি। আর আমি আগের ব্লগে বলেছিলাম যে পর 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 ব্লগ আসবে। তো সরি গাইস কি আমি কোনো ব্লগে আপলোড করছি না। আর সাবস্ক্রাইবার বাড়বে কি করে, কারণ ব্লগই তো আপলোড করছি না। আর আমি ভাবলাম যে একটা ব্লগ বানায় অনেক দিন ধরে ভাবছিলাম যে বানাবো। তো দেখছি ওখানে গেড়ে মতন দাঁড়িয়ে আছে। তো হ্যালো আমার ভাই, হাই করে দাও একটু। তো আমার ভাই দেখতে ছোট, বাচ্চা ছেলে মনে হলেও হেভি ডেঞ্জারাস। এর মাইন্ডের ভেতরে যে কি আছে কেউ ভাবতে পারবে না। এইটুকুনি হলে দেখে না, এর মুখটা ভালো করে দেখে না। বাচ্চা ছেলে হতে পারে কিন্তু হেভি বাচ্চা ছেলে, ভদ্র ছেলে। আরে না, আমার ভাই ভদ্র না। যেমন কি আমি বলছিলাম যে আজকে একটা নতুন ব্লগ বানাবো। তো ব্লগ না, এটা একটা ভিডিও হতে চলেছে। আরে বলেছে সেটা এখন বললে তো মানে তোমাদের সব ইন্টারেস্ট চলে যাবে, তাই আমি ভাবলাম ভিডিওটাই দেখে নাও। তো গাইজ এখন 1টা বাজে, আর আমি 10:30টার সময় ঘুম থেকে উঠেছি। আর আমি ভাবলাম অনেক দিন হয়ে গেছে ব্লগ বানাইনি। আর এখন পড়াশোনার চাপ, কারণ স্কুল তো বন্ধ, আর মানে অনলাইন ক্লাস হচ্ছে, কোচিং হচ্ছে, সেই জন্য আমি আর ব্লগে মানে টাইমই দিতে পারছি না। সরি গাইস। আর আজকে ভাবলাম একটা ব্লগ বানাবো, তাই আমি ব্লগের জন্য একটু পরে বেরাবো। তো চলো আমি একটু ঘরের কাজগুলো করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ঘরের কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো গাইস। তো গাইস দেখো, এ নাটকা চল, এখন একদম রেডি হয়ে গেছে বেরানোর জন্য। রেডি তো? সাইকেলটা বার করবি না? তো এই যে আমার ব্ল্যাক প্যান্থার, বল মাস্কটা খুলে বল। বাপের জুতো? তোর তুই বাবা বলবি না বাপ বলছিস? চলো ওঠ, সাইকেলে ওঠ। সাইকেল গেছিস তো? এটা আমার বাড়ি গাইস। চলো সাইকেলে করে যাওয়া যাক বন্ধুর বাড়ি। ডেলিভারি বয়। তো গাইস এটা হলো আমার স্কুল, রত্নগর হাই স্কুল। এক সাইডে দাঁড়া ভাই। এ সাইকেল নিয়ে তো চলেই যাচ্ছে। আমার আর নাম নেই, রাখ, রেখে দে এখানে। জিনিস চলে এসছে, নাম। তো গাইস এখানে পেন পড়ে আছে। তো কি হয়েছে? প্রবলেম নট প্রবলেম। কাকুকে দেখলাম তো। তুই কেন খাবি না? কেন ভালো লাগছে না? কেউ 2 গ্লাসই করো তাহলে। আমার আর এই নাটকার খাবি তো তুই? ঠিক আছে, আমি তো তোকে খাওয়ালাম। কি রে, আমি এখনো খেলাম না, আমারটা এখানেই আছে। ও নিজেরটা খেয়ে নিল, শালা পেটু। তো গাইস ফাইনালি আমি ভাইয়ের ঘরে চলে এসেছি। তো গাইস এই যে ভাইয়ের জিনিস, কি আছে জানি না। এটাকে কি আছে? এটা কি এর ভেতরে? এর মধ্যে আছে আজকে একটা বড় জিনিস। কি সেটা বল। তুই বল। হতে পারে, অনেক কিছুই হতে পারে। না, ইনভিজিবল, চোখে দেখতে পায়। কি লাগছে ভাই? ও ভাই, তো এটা নেওয়ার জন্যই বলছিল। তো গাইস এটা কি হেডফোন ভাই? রকার 450।
স্টিকারও দিয়েছে, এর খুবই ভালো ফিচার আছে। এখানে চার্জার আছে, এটা হচ্ছে টাইপ সি কেবল, ফোনটাকে চার্জ দিতে মানে হেডফোনটাকে চার্জ দিতে পারবো। আর সঙ্গে এর সঙ্গে 70 ঘন্টার প্লেব্যাক রয়েছে। 70 ঘন্টা আমি আরামসে শুনতে পারবো, কোনো চাপ নেই। 70 ঘন্টা? হ্যাঁ, ডুয়েল কানেক্ট আছে, 10 mm এর ড্রাইভার, আর কোনো প্রবলেম নেই। 1 ইয়ারের ওয়ারেন্টি, তো ওয়ারেন্টি কার্ড। এখানে কিছু ফালতু জিনিস আছে, অ্যাডের কাগজপত্র। তো বোট এরকমই লম্বা লম্বা কাগজ দিতে থাকে। এগুলো সাইডে রাখো। তো এটাকে খোলা যাক, চলো স্টিকারটাও সাইডে রাখো। দেখতে পাচ্ছ বোট, আর এদিকে বোটের ব্র্যান্ডিং যেটা অবভিয়াসলি থাকে। বাহ নাইস। এখানে চার্জার আছে, এটা কি ভাই? ওটা 3.5 mm জ্যাক। এটাকে আমরা ব্লুটুথ ছাড়াও 3.5 mm আর জ্যাক এখানে চালাতে পারবো। এখানে মানে এটা কি? ভলিউম আপ বাটন, ভলিউম ডাউন বাটন, আর পাওয়ার অন অফ। শুনবে তো হেডফোনটা দেখে না, এই যে হেডফোনটা দেখেই নিয়েছো। তো এখন এই মাইকটা এখানে লাগিয়ে দিয়েছি, এবার ভাই গান চালাবে, তো দেখবো। So it's gone, it's gone. Now we both move. That's la la la. Baby, let it be. Enjoy the memory. Oh, that's la la la. তো হেডফোনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। তো গাইস, তোমরা সাউন্ডটা শুনেই নিলে কেমন লাগলো। তো এটা হলো একদম মিষ্টি কোয়ালিটি, মানে না গানের সেরকম ফিল। তো বোট রকার 450। তো এটাই তোমরা মানে যদি 2000 টাকার মধ্যে কিনতে চাও এটাই কিনবে। অফারে এটা দাম 1500 টাকা, কিন্তু আর নর্মাল প্রাইস কত ভাই? 2000। তো 2000 টাকা গাইস, তোমরা কিনলে এটাই কিনবে। হেভি সাউন্ড, যারা মিষ্টি মানে মিষ্টি কোয়ালিটির গান শুনতে চাও তাদের বলবো এটাই, যে এটাই কিনবে। আর কমেন্ট বক্সে আমার লিঙ্ক দেওয়া, ওখানে গিয়ে দেখে নেবে। আর যাদের ভাইব্রেট বেস দরকার তাদের জন্য এটা। আর মিষ্টি মানে মিষ্টি মিষ্টি সং ওইরকম। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকে এইটুকুনি। আমি চেষ্টা করবো যে ভালো করে ব্লগ আর যত তাড়াতাড়ি সম্ভব ব্লগ আমি আপলোড করব। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর টাটা।